নমস্কার, আমি তিস্তা ব্যানার্জি। আগামী 24শে নভেম্বর 2025-এ পায়েল ও সৌরিশের শুভ বিবাহ উপলক্ষে যে বিরাট সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে সঙ্গীত পরিবেশন করতে আসছি ডোরেমি মিউজিক্যাল গ্রুপ অ্যান্ড ইভেন্টসের কর্ণধার রাজা চৌধুরী দাদার সঙ্গে, নতুন চটি খ্রিস্টানডাঙ্গা, বাঁকুড়াতে। আমার অসংখ্য ধন্যবাদ জানাই মিস্টার প্রদীপ রাজাক, মিসেস চৈতালি রাজাক এবং রাকেশ মণ্ডল দাদাকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই আসবেন, আমরা খুব আনন্দ করব। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ভালো থাকবেন।